हेलो गाइस, वेलकम टू स्टडी एक्सेस। तो सामने ही तो हमारे रही है डब्ल्यूबीपी कन्स्टेबल 2021 प्रिलिम्स, और यही कारण तुम्हारे जो करेंट अफेयर्स ओपर क्विज सेशन नहीं तुम्हारे डेली रात 8 प्रोवाइड करा अप टू एग्जामिनेशन पर्यंत। अर्थात एग्जामिनेशन तो तुम्हारे बाकी रही है और मात्र 1 सप्ताह, और ये शेष 1 सप्ताह तुम्हारा जाते निजे करेंट अफेयर्सा के डेवलप करते पारो, यही कारण तुम्हारे नहीं डेली रात 10 करेंट अफेयर्स क्विज सेशन, जेखने तुम्हारे 20 गुरुत्वपूर्ण करेंट अफेयर्स थाकबे। हयतो ए 20-टिर मध्य थेके तुम्हारा प्रश्न पे जाबे एग्जामिनेशन हले। तो से ही कारण तुम्हारे एखन अंततपक्षे परीक्षार आगे ये 1 सप्ताह करेंट अफेयर्सर ये प्रश्नगुली तुम्हारा देखे नाओ। और जेहेतु तुम्हारे एटा क्विज सेशन, एर जोन्नो तुम्हारा निजेरा एखान थेके 20-टी प्रश्नेर मध्य थेके कतगुली प्रश्न तुम्हारा निजेरा उत्तर जानो सेटा काउंटिंग करे वीडियो शेषे तुम्हारा कमेंट सेक्शने सेटा जानिए देबे। तो चलो शुरू करा जाक आजकेर सेशन। प्रथम प्रश्न तुम्हारे स्क्रिने, निम्नलिखित कोन चलचित्रटी अस्कार अवार्ड 2021 बेस्ट फिल्म अवार्ड पेयेछे। अस्कार अवार्ड सिनेमार ओपरे देवा हय प्रत्येक बछर, आर ए बछर कोन सिनेमाटा बेस्ट फिल्म अवार्ड पेयेछे। अपशने देखो देवा रयेछे मिनारी, टेनसेंट, द फेदार, नोमाडल्यान्ड। एखान थेके तोमादेर राइट आंसर हये जाबे नोमाडल्यान्ड। नोमाडल्यान्ड हये जाबे तोमादेर एखाने राइट आंसर, ए बछरेर अस्कार अवार्ड उइनार। नेक्स्ट प्रश्न, कोन शहरे कमनवेल्थ गेम्स 2022 अनुष्ठित होबे। 2022 साले कोथाय कमनवेल्थ गेम्स अनुष्ठित होते चलछे। अपशन देखो देवा रयेछे टोकियो जापान, बार्मिंगहाम इंग्लैंड, दिल्ली भारत, लुसान सुइजरलैंड। एखान थेके तोमादेर राइट आंसर हो जाबे कि बार्मिंगहाम इंग्लैंड। बार्मिंगहाम इंग्लैंडे कमनवेल्थ गेम्स 2022 अनुष्ठित होबे। तारपर प्रश्न, विश्व मैलेरिया दिवस कबे पालित होय। अपशन 29 एप्रिल, 27 एप्रिल, 25 एप्रिल, 23 एप्रिल। एखान थेके तोमादेर सठिक उत्तर हो जाबे 25 एप्रिल। प्रत्येक बछर आमरा 25 एप्रिल दिनटी विश्व मैलेरिया दिवस हिसाबे पालन करे आसछे। नेक्स्ट प्रश्न, सम्प्रति विधान परिषद गठनेर प्रस्ताव के अनुमोदन दिल कोन राज्य सरकार। अपशन उड़ीसा, पश्चिमबंग, बिहार, महाराष्ट्र। विधान परिषद गठनेर प्रस्ताव रिसेंटली निये एसेछे पश्चिमबंगेर राज्य सरकार। तो एखाने अपशन बी हो जाए राइट आंसर, पश्चिमबंग रिसेंटली विधान परिषद गठन प्रस्ताव के अनुमोदन करे छे। परवर्ती प्रश्न, यूनेस्को द्वारा रामाप्पा टेम्पल भारत 39वें वर्ल्ड हेरिटेज तालिकाय अंतर्भुक्त हुए छे, और एटी कौन राज्य अवस्थित। अपशन केरला, तमिलनाडु, कर्णाटक, तेलेंगाना। तो देखो रिसेंटली यूनेस्को तरफ थेके रामाप्पा टेम्पल एटा वर्ल्ड हेरिटेज साइटे अंतर्भुक्त करा हुए छे, और एई रामाप्पा टेम्पलटी एटा काकातिया राजवंशेर समयकाले छिलो। तो एटा कोन राज्ये अवस्थित, एखाने तोमादेर सठिक उत्तर हो जाबे तेलेंगाना। तेलेंगाना हो जाच्छे एखाने राइट आंसर। नेक्स्ट प्रश्न, के कर्णाटकेर नतून मुख्यमंत्री पदे शपथ ग्रहण करेछेन। अपशन जी किषाण रेड्डी, बसवराज बोमाय, अशोक गहलोत, प्रेम सिंह तोमांग। तो रिसेंटली जे कयेकटी मुख्यमंत्री रिसेंटली शपथ ग्रहण करेछे तादेर नामगुली तोमादेर अवश्य शिखे रखते होबे, कारण एखान थेके एकटी प्रश्न पावार चान्स खूबी रयेछे। तो एखाने कर्णाटकेर नतून मुख्यमंत्री पदे के शपथ ग्रहण करेछेन, राइट आंसर हये जाबे बसवराज बोमाय। बसवराज बोमाय हये जाबे एखान थेके सठिक उत्तर। नेक्स्ट प्रश्न, सम्प्रति तामिलनाड़ुर नतून मुख्यमंत्री पदे शपथ ग्रहण करें के। अपशन रामकुमार वर्मा, के पालनीस्वामी, रमेश यादव, एम के स्टालिन। एखान थेके तोमादेर राइट आंसर हो जाबे एम के स्टालिन, तिनी रिसेंटलि तामिलनाड़ुर नतून मुख्यमंत्री पदे शपथ ग्रहण करेछेन। तो एम के स्टालिन हये जाच्छे एखान थेके सठिक उत्तर। नेक्स्ट प्रश्न, फिफा वुमेन्स वर्ल्ड कप 2023 आयोजन करबे कोन देश। অপশনে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, ভারত ও বাংলাদেশ, না উপরের কোনোটিই নয়। এখান থেকে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড।
फिफा वुमेन्स वर्ल्ड कप 2023 आयोजक देश होच्छे ऑस्ट्रेलिया और न्यूजीलैंड। तारपर प्रश्न, ग्लोबल जेंडर गैप इंडेक्स 2021 कौन देश शीर्षे रयेछे? ऑप्शन फिनलैंड, रशिया, न्यूजीलैंड, आइसलैंड। ग्लोबल जेंडर गैप इंडेक्स 2021 एखाने तोमादेर राइट आंसर हो जाबे आइसलैंड। आइसलैंड प्रथम स्थान अधिकार करेछे। আর এখান থেকে যদি তোমরা বলো যে ভারতের র্যাঙ্ক কত, ইন্ডিয়া র্যাঙ্ক করেছে এই জায়গাটায় 140। তারপরে প্রশ্ন 51, দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড সম্মান কাকে প্রদান করা হবে? তো 51 দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড সম্মান প্রদান করা হবে কাকে? অপশানে রয়েছে ইরফান খান, সলমান খান, রজনীকান্ত না ঋষি কাপুর। তো 51তম দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড সম্মান করা হয়েছে রজনীকান্তকে। তো রজনীকান্ত হয়ে যাবে তোমাদের এখান থেকে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2021 কাকে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার দেওয়া হয়েছে? অপশান রয়েছে অক্ষয় কুমার, ইরফান খান, রজনীকান্ত না আয়ুষ্মান খুরানা। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি, সেরা অভিনেতার পুরস্কার দেওয়া হয়েছে ইরফান খানকে। ইরফান খান হয়ে যাবে এখান থেকে রাইট অ্যান্সার। একটু তোমরা দেখে নাও যে 66তম যে ফিল্মফেয়ার পুরস্কারগুলি প্রদান করা হয়েছে সেই জায়গায় সেরা চলচ্চিত্র হচ্ছে থাপ্পর, সেরা গল্প হচ্ছে অভিনব সুশীলা সিনহা ও মৃণ্ময়ী লাগু, সেরা অভিনেতা ইরফান খান, সেরা অভিনেত্রী হচ্ছে তাপসি পান্নু। নেক্সট প্রশ্ন, ফোর্বস বিলিয়নার্স লিস্ট 2021 শীর্ষে রয়েছে কে? বিশ্বের সব থেকে বিলিয়নার কে ফোর্বসের রিপোর্ট অনুযায়ী? অপশানে রয়েছে বার্নার্ড আর্নল্ড, মুকেশ আম্বানি, জেফ বেজোস না এলন মাস্ক। এখান থেকে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, জেফ বেজোস। তো অ্যামাজনের জেফ বেজোস হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন বলেছে, পৃথিবীর উচ্চতম রেল সেতু চেনাব সেতুটি কোথায় অবস্থিত? চেনাব সেতু, এটা গঠিত হয়েছে ভারতবর্ষে পৃথিবীর সবথেকে উচ্চতম একটা রেল সেতু, সেটা কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখো রয়েছে হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড না জম্মু ও কাশ্মীর। তো এটা তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ চিনাব নদী সেটা জম্মু কাশ্মীরের উপর দিয়ে গিয়েছে, তাই এটা তোমাদের উত্তরটিও হয়ে যাবে কি, জম্মু ও কাশ্মীর। তারপরে প্রশ্ন, মোবাইল ফোন নির্মাণ সংস্থা ভিভো এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হয়েছেন? তো ভিভো এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? অপশান দেখো রয়েছে আমির খান, বিরাট কোহলি, অক্ষয় কুমার, রোহিত শর্মা। এখান থেকে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি, বিরাট কোহলি। বিরাট কোহলি ভিভো এর বর্তমান ব্র্যান্ড অ্যাম্বাসাডার। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2021 ভারতের অবস্থান কততম? অপশান 144, 142, 140 না 138। এখান থেকে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে 142। তো 142তম স্থানে রয়েছে ভারতবর্ষ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স অনুযায়ী। তারপরে প্রশ্ন, সম্প্রতি কে ভারতের 68তম গ্র্যান্ডমাস্টারের খেতাব পেয়েছেন? 68তম গ্র্যান্ডমাস্টার হয়েছেন রিসেন্টলি কে? অপশান দেখো রয়েছে অর্জুন কল্যাণ, সৌরভ রায়, অরুণ কুমার, বিকাশ গুমা। এখান থেকে রাইট অ্যান্সার হয়ে যাবে অর্জুন কল্যাণ। তো অর্জুন কল্যাণ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ইনি রিসেন্টলি 68তম গ্র্যান্ডমাস্টার খেতাব পেয়েছেন। এরকমও প্রশ্ন আসতে পারে যে গ্র্যান্ডমাস্টার খেতাব এটা কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হয়ে যাবে কি তোমাদের দাবা খেলা। নেক্সট প্রশ্ন দেখো বলেছে, ভারতে ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হয়? অর্থাৎ ভারতে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? অপশান দেখো রয়েছে 25শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি না 28শে ফেব্রুয়ারি। এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে 28শে ফেব্রুয়ারি। তো 28শে ফেব্রুয়ারি দিনটি আমরা প্রত্যেক বছর জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করে আসছি। নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল উমেন্স ডে কবে পালিত হয়? তো ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয় কবে? অপশান রয়েছে 8ই মার্চ, 7ই মার্চ, 6ই মার্চ না 5ই মার্চ। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, 8ই মার্চ। তারপরে প্রশ্ন, সম্প্রতি নরেন্দ্র মোদী মৈত্রী সেতু এর উদ্বোধন করেন, আর এটা কোন দেশের সঙ্গে যুক্ত? তো রিসেন্টলি মৈত্রী সেতু উদ্বোধন করলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এটা কোন দেশের সঙ্গে যুক্ত? তো এর আগে তোমরা পেয়েছ মৈত্রী ট্রেন, আর এটা অলরেডি তোমাদের একটা
WBB কনস্টেবল এক্সামিনেশনে এসেছেও যে মৈত্রী ট্রেনটা কোন কোন দেশের সঙ্গে যুক্ত, ভারত এবং বাংলাদেশ। তো এরকমই মৈত্রী সেতু উদ্বোধন করলেন ত্রিপুরার ফেনি নদীর ওপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এটা কোন কোন দেশের সঙ্গে যুক্ত হয়েছে, অপশান দেখো রয়েছে ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা না মায়ানমার। এখান থেকে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, বাংলাদেশ। ফেনি নদীর ওপর ত্রিপুরাতে বাংলাদেশের সঙ্গে একটা সেতু তৈরি করলেন মৈত্রী সেতু। উত্তরাখণ্ডে নতুন মুখ্যমন্ত্রী পদে আসীন হয়েছেন কে? অপশান রয়েছে অনিল বালুনি, ধান সিং রাওয়াত, তীরাত সিং রাওয়াত না অজয় ভাট। এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, তীরাত সিং রাওয়াত। তো উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন তীরাত সিং রাওয়াত। তো সো গাইস, এই ছিল আজকের আমাদের টপ 20 কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন্স। তো এখান থেকে তোমরা নিজেরা কতগুলি প্রশ্ন অ্যাটেন্ড করতে, অর্থাৎ তোমাদের নিজেদের জানা রয়েছে, সেটা তোমরা অবশ্যই কাউন্টিং করে নিচে কমেন্ট সেকশানে জানিয়ে দাও। তো সো গাইস, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। থ্যাংকস ফর ওয়াচিং।